হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা কড়া রেসিপি কড়া যেটা বলে সর্দি কাশির জন্য, এটা আমি দেখো বানাচ্ছি। কিন্তু আমি এটা কিভাবে বানালাম সেটা কিন্তু আমি শেয়ার করিনি। যদি তোমরা চাও তো সেটা আমি শেয়ার করব। তো এটা অনেক রকমের অনেক কিছু ওষুধি পাতা টাতা দিয়ে এটা বানানো হয়, যেটা সর্দি কাশি জ্বর, গায়ে হাত পা ব্যথা, পেটে ব্যথা, তাছাড়া আমাদের বদহজম, অ্যাসিডিটি, মাথা ব্যথা সব কিছুর কিন্তু এটা উপকারী। আর যেহেতু এই সিজনটা একটু ওয়েদার চেঞ্জের সময়টা, তখন সর্দি কাশি আমাদের এমনিতেও তো এখন সময় খুব খারাপ। তো ওয়েদার চেঞ্জের সময় তো সেটা সর্দি কাশি সবাই লেগে থাকে। তো এটা সব কিছুরই একটা উপকারী একটা ওষুধ, যেটা আমি তোমাদের জন্য আমি এটা শেয়ার করব। যদি তোমরা পছন্দ করো, যদি তোমরা বলো, তাহলে কিন্তু সেটা শেয়ার করব। তোমরা বললে তো দেখো কত পাতা পোতা দিয়ে এটা করেছি। সত্যি এটা খুব একটা উপকারী একটা কাড়া। তো তোমরা আমাকে জানাবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমি ভিডিওটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব।